গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। কুচকু আর আমি এখন যাচ্ছি নিচে গাড়ির কাছে, বাকিরা সবাই আসছে। আমরা লিফটের পাশে দাঁড়িয়ে রয়েছি, আমরা এখন বেরোচ্ছি। যাচ্ছি অ্যাকচুয়ালি ভীমেশ্বরী, যাওয়ার কথা ছিল মাইসোর, তারপরে প্ল্যান চেঞ্জ হয়ে হলো ইয়ারকড, কিন্তু কোথাও যাওয়া হচ্ছে না, কারণ কুচকুকে নিয়ে এত লম্বা ট্রাভেল করা বনুর পক্ষে খুব কষ্টকর হয়ে যায়। লিফটে ঢুকে পড়ি, এটা প্রেস করে দিই, তো যার জন্য বনু সত্যি খুব কষ্ট হয়ে যায়। কুচকুকে খাওয়া দাওয়া করানো, আরো গাড়ির মধ্যে ভীষণ ঘ্যান করা শুরু করে দেয়। তো সাথে কেউ থাকলে ঠিক আছে, কিন্তু এখনো এত বেশি মাম্মাস বয় হয়ে গেছে, সারাক্ষণ মায়ের সাথে থাকতে লাগে। খেতে হলেও মা লাগে, ঘুমোতে হলেও মা লাগে। হ্যাঁ, ডাকছো, সবাইকে ইনভাইট করছে, ঠিক আছে। তো যেটা বলছিলাম, তো সবকিছুতে মা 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 সারাক্ষণ মা মা করতে থাকে, যার জন্য বনুর পক্ষে সত্যি খুব অসম্ভব হয়ে যায়। যার জন্য আমরা এত লম্বা ডিস্টেন্সের প্ল্যানটা কেটে এখন পাশেই জাস্ট একটু উইকেন্ড আছে যখন, লং উইকেন্ড আছে যখন, যার জন্য একটু ঘুরতে তো বেরোবই। তো যাচ্ছি ভীমেশ্বরী। ওখানে গিয়ে একটু সময় ওই কাবেরী নদীর পাশে যা ইয়ে আছে, হয়তো যদি বোটিং থাকে তাহলে করবো, আর না হলে বাস এমনি যাবো একটু দেখে আশেপাশে। তারপরে একটা রিসর্ট দেখে রেখেছি, ওখানে লাঞ্চ করবো। লাঞ্চ করে আমরা বাই ইভিনিং ব্যাক চলে আসবো। সো আ ফিউ আওয়ার্স ট্রিপ। মাইসোর সত্যি ভেবেছিলাম মাইসোরে যাব, কিন্তু ওকে নিয়ে এখন আপাতত বনুর পক্ষে একদম সম্ভব হবে না। ইনফ্যাক্ট আমরা যদি গাড়িতে ওকে নিয়ে বসি, হার্ডলি 5 মিনিট পরেই আবার সেই বনুর কোলে যেতে হয়। তো এরকম করে তার যাওয়া যায় না। তো আমরা মাইসোর অন্য কোনো দিন যাব। এখন আমরা যাব কোথায় শুনো? এই যে পাপার কারের সামনে আমরা দাঁড়িয়ে আছি। টাটা করে দাও সবাইকে, টাটা টাটা। এখন আমরা ঢুকছি হালাগুরু ওয়াইল্ড লাইফ রেঞ্জ। আচ্ছা, এখান থেকে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি টাইপ শুরু হয়ে যাবে ভীমেশ্বরীর জন্য। এখানে ফরেস্ট চেকপোস্ট আছে, এখানে গিয়ে গাড়ির নাম্বার রেজিস্টার করিয়ে আসতে হবে। কোনটা? এই যেন। তারপরে আমাদের আরো এখান থেকে another 5 কিলোমিটার ভিতরে যেই পিকনিক স্পটটা আছে, কিন্তু আমরা তো পিকনিকের জিনিস কিছুই আনিনি। কি করব? আমরা তো কিছুই পিকনিকের জিনিস আনিনি। কোনটু? ও, একদিনের পিকনিক এখান থেকে শুরু হয়ে গেছে। কি খাচ্ছ? সুজি? জীবনে প্রথম বাইরের কেক খাচ্ছি, সবসময় বানিয়ে। And here we go. এই প্রিমিয়ারটা এখানে থেকে সরাই, প্রিমিয়ারটা যেন খালি প্রিমিয়ারই দেখা যায়। বাবা হাল্লা করতে না বলেছে, ফরেস্ট এরিয়া, এখানে হাল্লা করো না। আমরা ভিতরে যাচ্ছি, একদম পুরো একটা ডুজ এন্ড ডোন্টস এর লিস্ট ধরিয়ে দিয়েছে। ডিয়ার ক্রসিং এখানেই ওপেন। এটা তো বলছে স্লো যেতে, হর্ন দিতে না, নো প্লাস্টিক। আচ্ছা, হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি রিভিউ পড়েছিলাম আজকে সকালবেলা। ওখানে লেখা ছিল এলিফ্যান্টস আর এলিফ্যান্ট, ওয়াইল্ড বোর আর ডিয়ার দেখা যায় রাস্তার উপরে। যদি না, আমার এলিফ্যান্ট দেখার কোনো ইচ্ছা নাই। পিছনে যে তাড়া করে না ক্রসিং করে ওরা খালি। অবশ্য এলিফ্যান্ট ক্রসিং কত দেখবো না, এলিফ্যান্ট ক্রসিং তো আমরা আমরা ওখান থেকে দেখতে এসেছি। বিয়ার সময় আমি দেখছি পুরো ঝুড়ি ফ্যামিলির। আর এই আমরা এসে পৌঁছালাম মুথাথি। ভীমেশ্বরী ক্যাম্পে তো আমরা ঢুকিনি, ওখানে ঢুকলে অনেক কিছু করা যেত, কিন্তু ক্যাম্পে না ঢুকে আমরা এখানে এসেছি মুথাথি। ওখান থেকে ভীমেশ্বরী নেচার ক্যাম্পের থেকে 2-3 কিলোমিটার এগিয়ে। দুই মহারানী ধীরে সুস্থে চলেছেন। দিচ্ছি না কিছুতে, ওই যে করতে থাকো। শুনো, নমো করো তো, নমো করো। কি আছে?
কি দাঁড়াও দাঁড়াও, এখানে অনেকগুলো পুরনো পুরনো মূর্তি রাখা পাথরের। পিছনে একটা গণেশের মূর্তি আছে, এখানে দেখে মনে হচ্ছে এটা লক্ষ্মীর মূর্তি। বেশ অনেকটা ভিড় আছে। আই ডোন্ট থিঙ্ক জলটা খুব একটা ডিপ। এই পাশেও অনেকগুলো মূর্তি দেখতেই পাচ্ছেন হয়তো। বনুয়ারা ওখানে দাঁড়িয়ে রয়েছে, পুচকো আমার সাথে। কি হচ্ছে? কই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছি, আমরা আসছি। মা, আমরা একটু নদীর সামনে যাব। হ্যাঁ, নদীর সামনে যাব। এই যে নদী, এই যে মামা দেখো, এই যে নদী সুন্দর লেগেছে, সুন্দর। কি হয়েছে মামা? কত কিছু বলছে, আমরা তো কিছুই বুঝতে পারছি না তোমার ল্যাঙ্গুয়েজ। কেমন লাগছে জায়গাটা? সত্যি? ফাইনালি ফাইনালি কিছুটা তো হলো। হ্যাঁ, তোমাকে কার্টুনের মতো করে ইয়ে করছে। তাতা কোথায় গেছে? খুব সুন্দর জায়গাটা। এখন আমরা এসেছি থাপ্পালু রিসর্ট অ্যান্ড ফুড কোর্ট। আমরা এখানে ফুড কোর্টে আছি। আশপাশটা খুবই সুন্দর, সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। সকালবেলা এখানে এসে বসে থাকলেই বেশি ভালো হতো মনে হচ্ছে। ঘন্টু পাপা, রিদ আর আমি এখন এখানে বসে আছি রিদকে নিয়ে। হ্যাঁ রিদ, কি দেখছো মামা? কি দেখছো? এখানে ফিশ দেখছি আমরা। এখানে কতগুলো কই ফিশ আছে, খুব সুন্দর না? শোনো, পন্ডটা সুন্দর। হ্যাঁ সুন্দর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ধরবো না ধরবো না, হ্যাঁ ধরবো না মামা, ও নেমেই যাচ্ছে। কি ঝোপা ঝোপা আম ধরা আছে এখানে রিসর্টটাতে। একটা ছোট্ট গাছটা, এমন কিছু বড় গাছও না, কিন্তু এত পরিমাণে আম ধরে আছে। কি তুমি কি করছো আম দিয়ে? পাড়াপাড়ি করবে না, ডোন্ট প্লাক। বনু আর মিহির গেছে ওই নিচে রেস্টরুমে, ওখানে পুচকু আবার সেই ছড়িয়েছে। জায়গাটা খুবই সুন্দর, এখানে ভালো সময় কাটানো যাবে, আর বেশ বড় সড়ো এরিয়া নিয়ে। রেস্টুরেন্টে আমাদের লাঞ্চ হয়ে গেছে, কিন্তু ভীষণ মানে খুব একটা ভালো ছিল না সত্যি কথা বলতে। অনেস্ট রিভিউ, নট গুড। আই মিন আই উড রেট ইট লাইক 2 out of 5। তো আপনারা যদি ট্রাই করতে চান, মানে এই রাস্তার মধ্যে আর কিছু নেই, তো ট্রাই করতে চাইলে ট্রাই করাই যায়। আর আরেকজন ফটো তোলার জন্য আমার পিছনে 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 ঘুরছে। আসো করে, ওখানে অনেক জায়গা আছে, অনেক জায়গা ঘুরে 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 ফটো। হ্যাঁ কি ফটো তুলবো? আচ্ছা ঠিক আছে। মামা পেটিং জু, কি আদর। মা বেবি বানি খাচ্ছে, দেখেছো? দেখো শুনো, মামা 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 কি করে খাচ্ছে? মামা কি করছে এগুলো? চলো চলো, এই মিহির ফোন করছে, চলো চলো চলো।
বাড়ির কাছে এসে কান্তি সুইটস থেকে মিষ্টি কিনে আমরা এখন বাড়ি ফিরছি। এই চলো বৃষ্টি নেমে গেছে, চলো চলো বাবা, চলো চলো বৃষ্টি। ঠাকুর ভক্ত, মা ভক্ত, তাড়াতাড়ি বৃষ্টি হলো, তাড়াতাড়ি বৃষ্টি হলো।